হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। আজকে একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে এসেছি। একজন আমাকে বলেছে যে মাথা শ্যাম্পু করার পর কি করে আমি মাথাটা আর কি মুছি, তোমার এত বড় চুলে কি করে জলটা সরাই, সেটাই আমাকে দেখাতে বলেছে ভিডিওতে। তা আজকে সেই ভিডিওটাই দেখাবো। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করে দিই। তার জন্য যেতে হবে বাইরে, এখানে ঘরে করব না, বাইরে ভিডিওটা করব। তাহলে চলো বাইরে যাই।